বাবা যশোদা মা যখন ননী চুরির অপরাধে গোবিন্দকে বেঁধেছিল, প্রথমে কি বাঁধতে পেরেছিল বাবা? গোবিন্দ বলেছিল যে আমাকে আশা করবে আমি তাকে সবসময় নয়ীর আশা করি। সে যদি আমাকে প্রাণের প্রাণে জীবনের জীবনে দিয়ে ডাকে দেয়, সে যদি আমাকে তার হৃদয়ে স্থান দেয়, সে যদি তার জীবন যৌবনে ভিটামাটি আমাকে দান করে, আমি যে তার হয়ে যাইবে। যখন আমার যশোদা রানী প্রেম দিয়ে ডেকেছিলেন, ভগবান স্বরূপ হিসেবে ভেবেছিলেন কানাইকে, তখনই আমার কানাই ওই যশোদার রশিতে বাধা পড়েছিলেন। নিতাই গৌর হরিবল। বলছেন প্রেম এমনি বলবান, তুচ্ছর জোয়ানি নন্দরানী আজ বাঁধেন ভগবান। ও দেখো নন্দরা যায় আরেক প্রমাণ, বুঝাবো নীল রতন। ও দেখো নন্দরা যায় আরেক প্রমাণ, মাথায় বুঝাবো নীল রতন। যখন দাদা বলরামকে নন্দরাজ কাজ দিয়েছিলেন, গৌধীনগণকে পালন করিতে হবে, কানাই গিয়ে ডেকে ডেকে বলছে, ও বাবা আমিও তো তোমার ছেলে, তুমি দাদাকে কাজ দিলে আমাকে কেন দিলে না? নন্দরাজ ডেকে ডেকে বলছিল, তুমি তোমার ছোট্ট সোনা, তুমি তোমার ছোট্ট গোপাল, তুমি কি কাজ করবে? বলছে না বাবা আমাকেও কাজ দাও, আমিও তো এই বাড়ির একজন, আমিও তো দাদার মতো একজন, আমাকে কাজ দাও। নন্দরাজা কি করিবেন? ওই ছোট্ট ছেলের কথা তো রাখিতে হবে। বলছেন শুনো শুনো, আমি যখন ঘর থেকে বেরিয়ে যাব, আমি যখন ঘর থেকে বেরিয়ে যাব ওই মথুরা বাজারে, তখন আমার পাদুকা খানি আমার ঘর থেকে দরজার সামনে এনে দিও। ও বাবা, নন্দরাজা কি জানতো তার ঘরে ভগবান এসেছে? ওই নন্দরাজ তো তার জীবনে কানাইকে চিনতে পারেনি। নিজের সন্তানে ভেবে আদর করেছে, স্নেহ দিয়েছে। ওমা কানাই আমার কি করেছে জানেন? আচ্ছা তার পিতার পাদুকা খানি তার মস্তকে ধারণ করে দরজার সামনে এনে রেখে দিয়েছে। আর দাদাকে ডেকে ডেকে বলছে, দাদা গো তুমি কাজ করছো গৌধীনগণের, আমি আমার পিতার চরণ পাদুকা আমার মস্তকে ধারণ করেছি। ও দেখো নন্দরাজায় আরেক প্রমাণ, বুঝাবো নীল রতন। কিবা প্রয়োজন কৃষ্ণ প্রেম বিনা ব্যর্থ জীবন, কিবা প্রয়োজন। গীতা বইয়ের সামনে একটি ছবি আছে, একটি চিত্রপট আছে, আপনারা প্রত্যেকে জানেন। চিত্রপটের সম্মুখে দেখবেন অর্জুন বসে আছে রথের উপরে, আর গোবিন্দ আমার সেই রথের রশি ধরে রথ চালাচ্ছে। নিতাই গৌর হরিবল। অর্জুন আমার এমন প্রেম দিয়েছিল, যেই প্রেমে আবদ্ধ হয়ে কানাই আমার রথের রশি ধরে আজ ওই কুরুক্ষেত্রের যুদ্ধের মাঠে রথ চালাচ্ছে স্বয়ং গোবিন্দ, যার অঙ্গুলি হিলনে এই বিশ্ব ব্রহ্মাণ্ডটা চলে। নিতাই গৌর হরিবল। এত প্রেম, এত ভালোবাসা। ও দেখো মহাভারতে